মা, জীবনের অনেক বড় বড় সত্য আমি পরে বুঝেছি, কিন্তু তোমাকে বুঝেছি আমি সেই ছোট থেকেই। যদিও তখন ভাষা ছিল না, ছিল শুধু অনুভব। মাছের থালায় যখন টুকরো ভাগ হতো, সবচেয়ে ছোটটা তুমি নিজের জন্য রেখে দিতে। আমি ভেবেছিলাম এটাই হয়তো নিয়ম। আজ বুঝি নিয়ম নয়, ওটা ছিল তোমার ভালোবাসার নীরব আত্মসমর্পণ। সবাই খেয়ে উঠলে তুমি বসতে, কখনো ভাত কম পড়লে হেসে বলতে আজ খিদে নেই। সেই হাসির ভেতর লুকিয়ে থাকতো অসংখ্য না বলা অভাব, যা তুমি কখনো আমাদের ছুঁতে দাওনি। তুমি বড় অদ্ভুত এক মানুষ মা। নিজের ক্লান্তিকে লুকিয়ে রাখতে পারো এক চিলতে হাসির আড়ালে, নিজের কষ্টকে চাপা দিতে পারো আমি ভালো আছি কথার ভেতরে। মনে আছে আমার সেই অসুস্থতার দিনগুলো? চারপাশে ভয়, অনিশ্চয়তা, অন্ধকার, আর তুমি একটুও না ভেঙে রাতের পর রাত জেগে বসে আছো, আমার কপালে হাত রেখে যেন বলছো আমি আছি, ভয় কিসের? তোমার সেই স্পর্শে ঔষধের থেকেও বেশি কাজ করত বিশ্বাস, আর তোমার চোখের ক্লান্তি আমার সুস্থতার জন্য চুপচাপ প্রার্থনা হয়ে থাকত। তোমার আঁচলের ভাঁজে আমি শুধু আশ্রয় পাইনি, পেয়েছি হারিয়ে যাওয়া সাহস, পেয়েছি ভেঙে পড়া স্বপ্নগুলোকে আবার জোড়া লাগানোর শক্তি। ঝড় এলে তুমি দেয়াল হয়ে দাঁড়াও, রোদ এলে তুমি ছায়া হয়ে ঢেকে দাও। পৃথিবী যখন আমাকে অচেনা করে দেয়, তোমার বুকই তখন আমার একমাত্র ঠিকানা হয়ে ওঠে। আজ ভাবি, এই যে তুমি নিজের সবটুকু দিয়ে আমার জন্য একটা জীবন গড়ে দিলে, আমি কি কোনোদিন তার মূল্য দিতে পারবো? হয়তো পারবো না, কারণ তোমার ভালোবাসা কোনো বিনিময় চায় না, কোনো হিসেব রাখে না। এই পৃথিবীতে অনেক সম্পর্ক আছে, অনেক নাম, তার আবার অনেক সংজ্ঞা, কিন্তু ভালোবাসার সবচেয়ে নির্মল, নিঃস্বার্থ আর অপার্থিব রূপটা আমি দেখেছি শুধু তোমার মধ্যে। তুমি আছো বলেই আমার ভাঙা দিনগুলো আর ভেঙে পড়ে না। তুমি আছো বলে অন্ধকারেও আমি আলো খুঁজে পাই। মা, তুমি শুধু আমার জন্মদাত্রী নও, তুমি আমার প্রথম ও শেষ আশ্রয়, প্রথম ও শেষ সাহস, আর শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকে যাওয়া নিখাদ ভালোবাসা।